পৃথিবীতে আমরা হরেক রকমের পাখি দেখে থাকি, কিন্তু পৃথিবীতে এমন এক রকমের পাখি আছে যারা বৃদ্ধ হলে আত্মহত্যার পথ বেছে নেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি কন্দর নামের এই পাখিটিকে নিয়ে। এই পাখি হলো বিশ্বের সবথেকে বড় পাখি। এটি ল্যাটিন আমেরিকার অনেক দেশে পাওয়া যায়। যখন এই পাখি তার ডানা ছড়িয়ে দেয় তখন একটি গাড়ির মতো চওড়া দেখায়। ৭৫ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এই পাখি। কন্দর নামের এই পাখিগুলো 11 ফিট চওড়া হয়, ওজন হয় প্রায় 15 কেজি। কখনো কখনো নিজের ওজনের থেকেও বেশি খাবার খেয়ে ফেলে এই পাখিগুলো। আন্দিজ পর্বতমালার চারিপাশে এই পাখি দেখতে পাওয়া যায়। আন্দিজ পর্বতমালা বিশ্বের দীর্ঘতম এবং ভেনেজুয়েলা, কলম্বিয়া, ইকুয়েডর, আর্জেন্টিনা সহ ল্যাটিন আমেরিকার 7টি দেশ সহ অনেক দেশে বিস্তৃত। এই পাখি অনেক উচ্চতায় বাসা তৈরি করে। আকারের কারণে কেউ কেউ একে বিশ্বের বৃহত্তম উড়ন্ত প্রাণীও বলে থাকে। এই প্রজাতির নারী ও পুরুষদের মধ্যে একটাই পার্থক্য, যদি এর ঘাড়ে সাদা রঙের কালার থাকে তবে সেটি পুরুষ, আর না থাকলে সেটি মহিলা। সাধারণত আর্জেন্টিনা ও পেরুতে এদের বেশি দেখতে পাওয়া যায়। এখন যেভাবে তাদের সংখ্যা কমছে তারা বিলুপ্তির কাছাকাছি বলে মনে করা হচ্ছে। এর কারণ বনভূমির ক্ষয় এবং শিকার। এই পাখি সাধারণত অনেক উচ্চতায় বাসা করে, সমুদ্রের তীরে মরা মাছ খেয়ে থাকে। এছাড়াও অন্যান্য মৃত প্রাণীও খায় তারা। ল্যাটিন আমেরিকার প্রত্যন্ত সৈকতে নীরবতায় থাকে এরা। খাবারের সন্ধানে প্রতিদিন প্রায় 120 মাইল উড়ে যায় এরা। সাধারণত এরা শকুন প্রজাতির, তবে এই পাখি খুব একটা ভালো শিকারী নয়। তবে এদের আত্মহত্যার পেছনে রয়েছে তাদের এই বড় শরীর। যখন এরা বৃদ্ধ হয়ে যায় তখন তারা তাদের ভারী শরীরের কারণে আর উঠতে পারে না এবং শিকারও করতে পারে না। অবশেষে অসহায় হয়ে তখন তারা পাহাড় থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তো বন্ধুরা, ইনফরমেশনটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার, আর এরকমই পৃথিবীর অজানা কথা জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।